হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। হাবিব বাইক স্টোরের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজ আমরা আপনাদের সামনে নতুন আরও একটি বাইক নিয়ে আসলাম। বাইকটি হচ্ছে ইয়ামাহা FZS ভার্সন 2। যে বাইকটি সবাই বর্তমানে ক্রয় করতেছে, অধিকাংশ মানুষই ভার্সন 2 ক্রয় করতেছে। যারা ইনস্ট্যান্ট ভার্সন 2 বাইক নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশনটা হচ্ছে টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, পূর্ব আদালত পাড়া। শোরুমটির নাম হচ্ছে হাবিব বাইক স্টোর। আর যে কোনো তথ্য জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, এই বাইকটির বয়স অনলি 4 মাস। বাইকটিতে কোথাও কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টরি নেই, খুবই কম চলছে বাইকটি। বাইকটার কন্ডিশন দেখলেই বুঝতে পারবেন কতটা নিউ কন্ডিশন রয়েছে। সো ভিউয়ার্স, এই বাইকটির প্রাইস এবং ডিটেলস সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। সো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও শুরু করা যাক। ভিউয়ার্স, এখন আপনারা বাইকটি দেখতে পাচ্ছেন। বাইকটি একদমই ফুল ফ্রেশ শোরুম কন্ডিশন রয়েছে। বাইকটিতে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টরি নেই। যারা একদমই নিউ কন্ডিশনের বাইক FZS ভার্সন 2 খুঁজতেছেন তারা এই বাইকটি নিতে পারেন। বাইকটি কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে। তো ভিউয়ার্স, আপনাদেরকে বাইকটি দেখানোর শুরু থেকে বাইকটির ফ্রন্ট টায়ারের কন্ডিশনটা দেখিয়ে দিই। ভিউয়ার্স, ফ্রন্ট টায়ারের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন। নিউ হচ্ছে যে টায়ারের দাগগুলো থাকে সেই দাগগুলো কিন্তু একদমই স্পষ্ট বোঝা যাচ্ছে। আর বাইকটি খুবই কম চলছে, সাইডের লুপগুলো বিদ্যমান আছে। ডিসপ্লেটিও 1 মিউ পর্যন্ত ক্ষয় যায় নাই। তবুও আপনারা যখন সেকেন্ড হ্যান্ড বাইকগুলো ক্রয় করেন অবশ্যই ডিস্ক প্লেটগুলো স্লাইড করে দেখার চেষ্টা করবেন। স্লাইড করলে বুঝতে পারবেন ডিস্ক প্লেটটি ক্ষয় গেছে কিনা। এখন দেখতে পাচ্ছেন বাইকটির সামনের মার্কেটের কন্ডিশন। মার্কেটে কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ নেই। মার্কেটের পিছনের সাইডের অংশটুকু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে কোনো ধরনের প্রবলেম নেই। তো ভিউয়ার্স, এবার চলে আসা যাক বাইকটির হেডলাইটের কন্ডিশনের দিকে। হেডলাইটের কন্ডিশনটাও দেখতে পাচ্ছেন নিউ হচ্ছে যেরকম থাকে ঠিক একই রকম পাচ্ছেন। হেডলাইটের ডান পাশে অংশটুকু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এখানে কোনো ধরনের স্ক্র্যাচ বা কোনো ধরনের প্রবলেম নেই। এবং বাম সাইডের অংশটুকু দেখতে পাচ্ছেন, এখানে কোনো ধরনের প্রবলেম নেই। তো ভিউয়ার্স, এবার আপনাদেরকে বাইকটির ডান পাশে ট্যাঙ্কির কন্ডিশনটা দেখানোর শুরুর আগে ডান পাশ থেকে দেখতে কীরকম লাগবে বাইকটি সেটি দেখে দিচ্ছি। ডান পাশ থেকে দেখতে এরকম লাগবে বাইকটি। এবার আপনাদেরকে ট্যাঙ্কির কন্ডিশনটা ক্লোজ করে দেখিয়ে দিই। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন নিউ অবস্থা যেরকম থাকে ঠিক একই রকম রয়েছে। বাইকটিতে কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ বা কোনো ধরনের স্পট নেই। ট্যাঙ্কির উপরের পার্টের অংশটুকু দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এখানে কোনো ধরনের প্রবলেম নেই। তো ভিউয়ার্স, এবার চলে আসা যাক বাইকটির ব্যাক বাম সাইডের ট্যাঙ্কির কন্ডিশন দিকে। বাম সাইডের ট্যাঙ্কির কন্ডিশনটা দেখানোর শুরুর আগে বাম সাইড থেকে দেখতে কীরকম লাগবে সেটি দেখে দিচ্ছি। বাম সাইড থেকে দেখতে এরকম লাগবে। এবার ট্যাঙ্কির কন্ডিশনটা ক্লোজ করে দেখে দিই। ট্যাঙ্কির কন্ডিশনটাও দেখতে পাচ্ছেন, কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ বা কোনো ধরনের প্রবলেম নেই। টোটালি শোরুম কন্ডিশনও পাচ্ছেন। এবার চলে আসা যাক বাইকটির ইঞ্জিন কন্ডিশনের দিকে। ইঞ্জিনের প্রতিটি নাটই আনটাচ রয়েছে, একটা নাটও হাত দেওয়া হয় নাই। নিউ অবস্থায় যেরকম থাকে ঠিক একই রকম পাচ্ছেন। যারা নিউ কন্ডিশন বাইক নিতে চাচ্ছেন তারা এই বাইকটি নিতে পারেন। বাইকটা কিন্তু খুবই কম চলা। ডান পাশের ইঞ্জিন কন্ডিশন দেখতে পাচ্ছেন, এখানে কোনো ধরনের প্রবলেম নেই। প্রতিটি নাটই আনটাচ পাইছেন। ইঞ্জিনে যদি হাত দেওয়া হয় ইঞ্জিনের নাটে, সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা ইঞ্জিন যদি খোলা হয় সেক্ষেত্রে অবশ্যই আমাদের বাইকটি ব্যাক করে দিবেন। বাকি টাকা যে টাকাটা ক্রয় করবেন সেই টাকা ব্যাক করে দেওয়া হবে। এটা গ্যারান্টি সহকারে বলে দেবো, বাইকটির ইঞ্জিনে কোথাও কোনো ধরনের প্রবলেম নেই এবং ইঞ্জিনে হাত দেওয়া হয়নি, একদম নিউ কন্ডিশন রয়েছে। বাইকটির সাইড কভার ব্যাক প্যানেলটাও দেখতে পাচ্ছেন, এখানে কোনো ধরনের স্ক্র্যাচ বা কোনো ধরনের প্রবলেম নেই। সিট কন্ডিশনেও কোনো ধরনের প্রবলেম নেই। তো ভিউয়ার্স, এবার চলে আসা বাইকটির এক্সজস্টের কন্ডিশন থেকে। এক্সজস্টের কন্ডিশনটাও দেখতে পাচ্ছেন নিউ অবস্থা যেরকম থাকে ঠিক একই রকম রয়েছে। এক্সজস্টে কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ বা কোনো ধরনের প্রবলেম নেই। তো ভিউয়ার্স, এবার আপনাদেরকে বাইকটির বাম সাইডের সাইড কভার ব্যাক প্যানেলটাও দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে কোনো ধরনের স্ক্র্যাচ বা কোনো ধরনের প্রবলেম নেই। এবার চলে আসা যাক বাইকটি চেন প্রিমিয়াম কন্ডিশনের দিকে। ভিউয়ার্স, চেন প্রিমিয়াম কন্ডিশনটা দেখতে পাচ্ছেন নিউ অবস্থা যেরকম থাকে ঠিক একই রকম রয়েছে। এই চেন প্রিমিয়াম দিয়ে কিন্তু অনায়াসে অনেকদিন বাইকটি রান করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম করবেন না। আর সাসপেনশনের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, সাসপেনশনে কোনো ধরনের প্রবলেম নেই। তো ভিউয়ার্স, এবার চলে আসা যাক বাইকটির রিয়ার টায়ারের কন্ডিশনের দিকে। রিয়ার টায়ারের কন্ডিশনটাও দেখতে পাচ্ছেন নিউ অবস্থায় যেরকম থাকে ঠিক একই রকম রয়েছে, কোনো ধরনের প্রবলেম নেই। এই টায়ার দিয়ে অনায়াসে অনেকদিন বাইকটি রান করতে পারবেন। ডিস্ক প্লেটের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, রিয়ার ডিস্ক প্লেটে কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ বা কোনো ধরনের প্রবলেম নেই।
তো ভিউয়ার্স এবার আপনাদেরকে বাইকটির ব্যাক সাইডের কন্ডিশনটা দেখে দিই। ব্যাক লাইট, সাইড ইন্ডিকেটরের কোনো ধরনের প্রবলেম নেই। এই বাইকটি অন টেস্ট অবস্থা রয়েছে। যারা অন টেস্ট ইয়ামাহা FZS ভার্সন 2 বাইকটি খুঁজতেছেন তারা এই বাইকটি নিতে পারেন। এবার আপনাদেরকে বাইকটির মিটারের কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স মিটারের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, বাইকটি রান করেছে ওনলি 2843 কিলোমিটার। এটা জেনুইন মিটার। আমি যখন বাইকটি ক্রয় করি তখন ছিল 2700 সামথিং। এখন বাইকটি রান করে আনা হয়েছে, সেক্ষেত্রে বাইকটি রান করেছে 2843 কিলোমিটার। এটা কিন্তু জেনুইন মিটার। আপনারা জানেন যে আমি জেনুইন মিটারের বাইকগুলো সেল করে থাকি, আর বাইকগুলোর বয়স থাকে খুবই কম। দেখা যায় 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস ইউজ করা থাকে। সেই ক্ষেত্রে বাইকগুলোর মিটারের ট্যাম্পারিং করার কোনো প্রয়োজনই পড়ে না, এটা আপনারা সকলে জানেন। তো ভিউয়ার্স এতক্ষণ আপনারা বাইকটি দেখলেন। বাইকটি একদমই শোরুম কন্ডিশন রয়েছে, শোরুমে যেরকম থাকে ঠিক একই রকম রয়েছে। আর বাইকটির বয়স অনলি 4 মাস। আপনারা যারা নিউ কন্ডিশন বাইক নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং ফোন নাম্বার দেওয়া আছে, সেখান থেকে কালেক্ট করে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স এবার চলে আসা যাক এই বাইকটির প্রাইসের দিকে। এই বাইকটির প্রাইস পড়বে 2,20,000 টাকা। এটা কিন্তু আপনারা যদি আমাদের চ্যানেলে রেফারেন্স দেন স্পেশাল একটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো। আর যারা ইনস্ট্যান্ট FZS ভার্সন 2 বাইক খুঁজতেছেন তারা এই বাইকটি নিতে পারেন। আর সামনে হয়তো প্রতিটা বাইকের দাম আবারও বেড়ে যেতে পারে, এটারও সম্ভাবনা বেশি রয়েছে। যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই বাইকটি নিতে পারেন। বাইকটির সাথে 2টি সার্ভিসিং করা হয়েছে, বাকি সব কয়টি সার্ভিসিং ফ্রি রয়েছে। আর আপনারা যে কোনো জেলায় নিজ নামে নাম্বার করে নিতে পারবেন, অন টেস্ট বাইকের এই সুবিধা পেয়ে যাবেন। আর আপনারা যদি কুরিয়ার মাধ্যমে বাইক নিতে চান অবশ্যই 20,000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কন্ডিশনে দিবেন। তো ভিউয়ার্স আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।